এতই মানে পরিস্থিতি মানে ভয়ানক ছিল, তো মানে বলার মতো নেই। তো এরকম মানে সবাই আমি ধরো রাস্তা দিয়ে বা সাইকেল নিয়ে যেতাম, যে যার পর দেখতাম এক একটা ঘরে মানে 2, 3, 4টা করে তখন রেগুলার এরকম মরতে আছে ছাগল। তো আমিও সেরকম একটা ভয়ের মধ্যে ছিলাম আস্তে আস্তে। তো আমার কীভাবে ছাগলগুলো একটু ভ্যাকসিনটা আমি করিয়ে রেখেছিলাম 1 মাস 2 মাস আগের থেকে। তো ওই জন্য আমার ছাগলগুলো টিকে ছিল। আমার কাছে এখন মরতে তাও 70 থেকে 80 পিস আমার কাছে ছাগল রয়েছে, মা ছাগল রয়েছে। যে দাদা ইনভেস্ট খুব আহামরি করিনি, যারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতে চাইছেন যে দাদাকে দেখে শেখেন। কারণ আজকে আছি আমরা সুকুমারদার ফার্মে। সুকুমারদা আমাদেরকে এর আগের একটি ভিডিওতে কিছু তথ্য দিয়েছিলেন, আজকের ভিডিওতে আজকে নতুন তথ্য আমাদেরকে দেবেন। এমন কিছু তিনি আমাদেরকে জানাবেন যা হয়তো এর আগে এই ধরনের কথা আপনার ইউটিউবে কখনো শোনেননি। বাস্তব নিয়েই আমরা ভিডিও করি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন এমন একটি মানুষ, তিনি বাস্তবের সঙ্গে চলছেন, ফার্ম করছেন। কেমনভাবে তিনি ফার্ম জার্নি শুরু করলেন সেই আগের ভিডিওতে জেনেছি। আজকের ভিডিওতে কিছু টেকনিক্যালি বিষয় নিয়েই আলোচনা করব। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। চলুন আজকের ভিডিও শুরু করি। আমার সাথে সুকুমারদা। সুকুমারদা, এখন বর্ষাকালীন পিপিআর রোগ সবচাইতে বেশি। আপনি বলছিলেন আপনি দীর্ঘ 8 থেকে 9 বছরের ফার্ম করছেন, ইউটিউবের পর্দায় কিন্তু আসছেন, এইটা হয়তো সেকেন্ড ভিডিও। হ্যাঁ, তো এই যে আপনি 8 বছরের ফার্মে আপনি শুধু ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন, কমার্শিয়াল এসছেন কিন্তু 2-1 বছর। হ্যাঁ, এর আগে ফার্ম করেছেন কিন্তু কমার্শিয়াল না, গ্রাম বাংলায় যেভাবে মানুষ পোষে ঠিক সেইভাবে। পিপিআর সম্পর্কে আপনার কি আইডিয়া, যদি একটু দর্শকদের বলেন? পিপিআর সম্বন্ধে বলতে তো পিপিআর প্রত্যেকটা ছাগলকে তো দেওয়াই দরকার। পিপিআর ভ্যাকসিনটা মাস্ট মানে লাগবেই। ভ্যাকসিন না দিলে পরে পিপিআর দিলে আমরা ছাগল কিন্তু একটা ছাগল টিকবে না, আপনার ভ্যাকসিন আপনার দেওয়াই লাগবে। এর আগে আপনি বলছিলেন আপনার এলাকায় আজ থেকে 2-3 বছর আগে সব ছাগল মারা গেছিল, আপনার খামারের ছাগল শুধু আমারই শুধু ছাগল বেঁচেছিল আমার খামারে। তাছাড়া আমাদের গ্রামের যেসব আশেপাশে যেসব ছাগল ছিল সব ছাগল মারা গেছিল, কিন্তু আমার এই ভ্যাকসিনের জন্য শুধু একমাত্র টিকেছিল। দর্শকদের এই জন্যই এই ভিডিওটি করা যে পিপিআর কি হতে পারে। দাদা একটু আগে আমাদেরকে গল্প করে জানাচ্ছিলেন যে পিপিআরে তার গ্রামের সমস্ত ছাগল মারা গেছিল, শুধু তার খামারের ছাগল বেঁচেছিল। দাদা এই অনুভূতিটা যদি দর্শকদের একটু শেয়ার করেন, কেমন সেই পরিস্থিতি ছিল তখন? সেই সময়কার কত মানে কি বলবো, সেই সময় তো অবস্থা তো মানে এতই মানে পরিস্থিতি মানে ভয়ানক ছিল, তো মানে বলার মতো নেই। তো এরকম মানে সবাই আমি ধরো রাস্তা দিয়ে বা সাইকেল নিয়ে যেতাম, যে যার পর দেখতাম এক একটা ঘরে মানে 2, 3, 4টা করে তখন রেগুলার এরকম মরতে আছে ছাগল। তো আমিও সেরকম একটা ভয়ের মধ্যে ছিলাম আস্তে আস্তে। তো আমার কীভাবে ছাগলগুলো একটু ভ্যাকসিনটা আমি করিয়ে রেখেছিলাম 1 মাস 2 মাস আগের থেকে। তো ওই জন্য আমার ছাগলগুলো টিকে ছিল। এই জন্যই সুকুমারদা প্রত্যেকটা সময় আমাদেরকে বলে, দাদা সবসময় ফার্ম করতে গেলে সতর্ক থাকতে হবে। সুকুমারদা সবসময় বলে নিজেকে সজাগ রাখতে হবে। সুকুমারদা, আপনি এই যে অনুভূতিটা আমাদেরকে শেয়ার করলেন, যারা আমাদের দর্শক রয়েছে তারাও কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবে যে পিপিআরে কি হতে পারে। পিপিআর সবসময় যদি আমাদেরকে কমার্শিয়াল বাঁচতে হয় তাহলে আমাদেরকে ভ্যাকসিন করতেই হবে। ভ্যাকসিন না করলে পরে ফার্মে তো টিকাই যাবে না, ভ্যাকসিনটা মাস্ট দেওয়াই লাগবে। আর পিপিআর আসবে। তো প্রত্যেকটা সিজনে আসছে, প্রত্যেক মাসে আসছে, প্রত্যেক বছরে আসছে। এটা এই বর্ষার টাইমটা বেশি হয়, বর্ষার টাইমটা বেশি। যারা গ্রাম বাংলায় মাঠে চড়িয়ে খায় তাদের কি বেশি হয়? তাদের দেখা যাচ্ছে সম্পর্ক একটু কম হয়, যারা একটু চড়িয়ে খাওয়াচ্ছে, কিন্তু ভ্যাকসিনটা দেওয়া থাকলে পরে একটু তাদের রিস্কটা কম থাকে। দেখেন আপনি যে গ্রাম বাংলায় 2-4টে করে পুষছে, তাদের সাথে আপনার সম্পর্ক একটা কমিউনিকেশন আছে। হ্যাঁ, তা তো আছে। এই যে আপনি ফার্মে তাদেরকে ছাগল দিচ্ছেন, লোকাল মার্কেট থেকে কিনে নিজেকে ফার্মিং
তৈরি বড় কোনো প্রতিষ্ঠান থেকে ট্রেনিং নেওয়া নেই আপনার? না না, আমার হচ্ছে গিয়ে সেরকম একটা বড় ধরন থেকে ট্রেনিং নেওয়া নেই, এমনি যা ছোটোখাটো যেসব ফার্ম আগে আছে তাদের সঙ্গে। মানে আপনার সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আমি দেখলাম যে আপনি বলছেন এই ছাগলের এই হবেই হবে, কিন্তু সেটা হচ্ছে, কারণ আপনার প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা অনেক রয়েছে। দাদা, আপনার এখন মোটামুটি কতগুলো ছাগল আছে যদি একটু দর্শকদের বলেন? আমার কাছে এখন মধ্যে তাও 70 থেকে 80 পিস আমার কাছে ছাগল রয়েছে, মা ছাগল রয়েছে, আর কিছু বাচ্চাও রয়েছে। টোটালে দেখা যাচ্ছে আমার 100 পেরিয়ে যাবে এরকম আমার ফার্মে যে ছাগল আছে। একটা জিনিস আমি দেখলাম যে গ্রাম বাংলায় যেভাবে মানে গামলায় খেতে দেয়, কমার্শিয়ালি সেই ভাবটা কিন্তু এখন আপনার মধ্যে আসেনি, যে আপনি দেখছেন যে চলছে চলুক না, এত ইনভেস্ট করার প্রয়োজন নেই। কিছু ছাগল দেখছি মাচা থেকে মাটিতেও রাখছেন, এটা একটা মানে একটু আলাদা। দাদা সেইভাবে ইনভেস্ট করিনি ফার্মে। দাদার ফার্ম একটু ঘুরে দেখাবো আপনাদেরকে, যে দাদা ইনভেস্ট খুব আহামরি করিনি। যারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতে চাইছেন, যে দাদাকে দেখে শেখেন, কারণ দাদা খুব ইনভেস্ট যে করেছে তা একেবারে না। কারণ সে দাদা এখনও কিন্তু 8 থেকে 9 বছর ছাগল খামার করছে, মাটিতে রাখে ছাগল। দাদা একটু যদি বলেন, এই যে মাটি কি প্রয়োজন পড়ে এগুলোর? প্রয়োজন বলতে আমি যদি দেখা যায় মাচা করি বা ওদের একটু ভালো থাকার জায়গা, একটু রোগ বালা একটু কম হবে, কিন্তু আমি সেরকমভাবে এখন ফার্মটাকে আস্তে আস্তে আমিও দেখছি যে আরও মাচায় রাখলে একটু সুবিধা হয়। কিন্তু যারা কম ইনভেস্টে শুরু করতে চাইছেন তারা প্রথম দিকে মাটিতে রাখেন, কোনো অসুবিধা নেই। দাদা বলছেন তো? হ্যাঁ, মাটিতে রাখলে কি হবে, তাতে আমাকে রেগুলার ঝাড় পোছ করে রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে। মাচাই করলে কি, মাচাই করলে একটু রেগুলার যা কিছু একটু পরিষ্কার করলাম, নিচেগুলো আমি 1 সপ্তাহ পরে করলাম, 2 দিন পরে করলাম, তাহলে বা চলবে। হ্যাঁ, দাদার মাচাও আছে কিন্তু আবার মাটিতেও আছে, কিন্তু দাদা একেবারে বলছে না যে আপনি মাটিতেই রাখেন বা মাচা ভালো না মাটি ভালো, বা মাটি ভালো না মাচা ভালো, এরকম কিছু ব্যাপার নেই। দাদা কমার্শিয়ালি করছে যখন, সব কিছুই প্রমোট করছেন যে মাচা সবচাইতে ভালো, কারণ মাচাতে রোগ জীবাণু কম হয়, পরিষ্কারের ঝামেলাটা কম থাকে। মাটিতে কিন্তু আপনাকে রেগুলার পরিষ্কার করতে হবে, একেবারে ক্লিয়ার রাখতে হবে, কোনো রোগ জীবাণু যাতে না আসে। দাদা এই বর্ষাকালীন যে সমস্যাগুলো দেখা দেয়, যে আপনি এর আগের একটা ভিডিওতে বলেছেন যে কাঁচা ঘাস আপনাকে কেটে কিছুক্ষণ রাখতে হবে, সেটা জীবাণুমুক্ত হবে, তারপরে খাওয়াতে হবে। ছাগল খামারে পরিশ্রম না হলে সফলতা কখনো ভাবা যায় না। পরিশ্রম তো করতেই হবে, ওর পেছনে যে কোনো 1 2 সময়ের জন্য থাকতেই হবে, না হলে পরে ছাগলের দেখাশোনার দিক থেকে লাগবে, মাস্ট সকাল থেকে সন্ধে অবধি একজনকে লাগবে। একটা দেশি পাঠার কতদিন বয়স হলে ব্রিডিংয়ে আনা যায়? আমার ঘরে যেসব পাঠাগুলি রয়েছে তারা দেখা যাচ্ছে একটু বোঝা শিখলেই ব্রিডিং করে ফেলছে, কারণ আপনি ছেড়ে রাখেন। হ্যাঁ, আমি সবসময় ছেড়ে রাখি, ধরতে গেলে কিছু কিছু সময় আমি বাঁধতে হয়, ওদেরকে খুব জ্বালাতন করে, ওর জন্য কিছু দিন বেঁধেও বেশিরভাগ বাঁধাই থাকে আমার ঘরে। আর পূর্ণবয়স্ক ব্রিডিং করানো বলতে আমি দেখা যাচ্ছে যেসব পাঠাগুলো একটু আমার একটু বড় সাইজ আছে, আমি তাদেরকে দিয়ে করাই, যেগুলো ছোটো সেগুলোকে আমি বেঁধেই রাখি। দেশি বা ব্ল্যাক বেঙ্গল পালন করছেন, এতে কিরকম লাভ দাদা দেখা যায় যদি একটু দর্শকদের বলেন, কারণ এইসব কথা কেউ কিন্তু বলে না। এতে বলছে ব্ল্যাক বেঙ্গল তো আমাদের দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে আস্তে আস্তে সব তো উঠে যাচ্ছে, কিন্তু আমি সেটাকে এখন পর্যন্ত ধরে রেখেছি, বা আরও যতদিন পারি আপনাদের আশীর্বাদে যে আরও আমার ফার্মটা আমি আস্তে আস্তে যেরকম আপনারা দেখছেন, এরপরে দেখা যাচ্ছে আমি একটু আস্তে আস্তে বাড়াতে চাইছি। আস্তে ছাগল বাড়াতে চাইছেন না, খামারটাকে একটু সুন্দর করতে চাই। খামারটাকে একটু সুন্দর করবো। আমার ছাগল আস্তে আস্তে বাড়ছে, যেহেতু আমার আগে যেরকম ছিল, এখন তো আপনি ছাগল দেখছেন কেমন আস্তে আস্তে বাড়ছে ছাগল, এর জন্য আমি ঘরটাকে একটু আস্তে আস্তে একটু বাড়াবো, বা এর চাহিদাটাও আস্তে আস্তে দেখছি বাড়ছে, আমার সবাই এসে খোঁজ খবর নিচ্ছে। দাদা একটা জিনিস জানবো, যে খাবারের সমস্যাটা কি আছে ব্ল্যাক বেঙ্গলে? কোনো এটা খাওয়াতে হবে, এটা খাওয়ালে এটা লাভ হবে, একটু যদি বলেন। অ্যাকচুয়ালি আমাদের যে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা, এর কোনো খাবারের কোনো কিছু নেই, একে আমি যা কিছু দেবো তাই ও খাবে। কলার পাতা থেকে শুরু করে যে কোনো পাতা ওকে আমি দিলেই ওর না নেই, কোনো খাওয়ার দিক থেকে কোনো চিন্তা নেই। যে আমি যদি দেখা যাচ্ছে আমার খাওয়ার কোনো বৃষ্টির সময় দেখা যাচ্ছে আমি কোনো পাতা জাতীয় জিনিস খাওয়াতে পারছি না, একটু রাস্তার দিকে নিয়ে আসি, ও দেখা রাস্তার ঘাস টাস খেয়েও দেখা যাচ্ছে পেট ভরে গেল। ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে এটাই লাভ। হ্যাঁ, এটাই লাভ। যারা খুব আর্থিক সমস্যার মধ্যে ভুগছে, যে আমি খামার করতে পারবো না,
তারা ব্ল্যাক বেঙ্গল দু একটা দিয়ে শুরু করতে হ্যাঁ পারে। শুরু করতে পারে। মানে বলা যায় যে এক কথায় যে গরিবের গাভী এই ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল না ছাগল আর কি। হ্যাঁ ছাগল। যাই হোক, দাদার সঙ্গে আমরা কথোপকথন করলাম। দর্শকরা কমেন্ট করে জানাবেন দাদা ব্ল্যাক বেঙ্গল একজন দাদা একজন ব্ল্যাক বেঙ্গল খামারি। দাদার ইন্টারভিউ করতে এসে আমার কিছু অভিজ্ঞতা হলো ব্ল্যাক বেঙ্গল সম্পর্কে, যে ব্ল্যাক বেঙ্গলের পাঠা মোটামুটি 5 থেকে 6 মাসেও ব্রিডের জন্য মানে পরিপুক্ত হয় না, তা ব্রিড করানো যায়। যারা কম ইনভেস্ট করে এই ধরনের খামার করতে ইচ্ছুক রয়েছেন তারা এই দাদার সঙ্গে কথা বলতে পারেন। দাদার নাম্বার আমরা দিয়ে দেব। একটু যদি আপনার ঠিকানাটা বলে দেন। কোথায়? আমার ঠিকানা বলতে গেলে ফুলিয়াই আমার বাড়ি, আমার ফার্ম সব এইখানেই রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা ছোট খামারি তাদেরকে একটু সহযোগিতা করবেন, এটাই আমাদের চ্যানেল। সে তো অবশ্যই, আমার তো ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ যদি করে তো আরও ভালো হয়। আমি যেরকম আমি যেটুকু পারি আমি তাকে আমি হেল্প করব। থ্যাংক ইউ দাদা, নমস্কার।